পরিবেশের উষ্ণতা বাড়াতে পূর্বে ব্যবহৃত R22 গ্যাসের ব্যাপক ভূমিকা ছিল। তাই পরিবেশ বাঁচাতে এ সেক্টরে যারা কাজ করে তারা বিকল্প হিসেবে অল্প দিন হলো R410 ও এ জাতীয় গ্যাস বাংলাদেশের বাজারে আনে। এ গ্যাস জলীয়বাষ্প ও বাতাসের সাথে অতিমাত্রায় বিক্রিয়া হয় এবং চাপ উৎপন্ন করে, ফলে বিস্ফোরিত হয়। বিস্ফোরণ এড়াতে ভ্যাকুয়ামের সময় মাইক্রন গেজ ব্যবহার করতে হবে। মাইক্রন গেজ জলীয়বাষ্প পরিমাপক।